এই দেখেন একটা মাইক্রোফোন টেস্ট করছি যে হাই ট্রাফিক এরিয়ার মধ্যে নয়েজ কাট করলে মাইক্রোফোনটা কেমনভাবে কাজ করে, তাই এখন চেক করছি। Live mode. লাইভ মোডে গেলাম, কথা বলে দেখি। গতকাল বৃষ্টির পর এই গাছগুলো আরও বেশি সবুজ দেখাচ্ছে। হাই ট্রাফিক এরিয়াতে এই ভিডিও আর সাউন্ড রেকর্ড হচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে, ভ্যান যাচ্ছে। ওই যে দূরে আমরা দেখছি সাততলা একটি ভবন, যা দেখে আসলাম। এই যে আমরা এখন দেখছি একটি বাস যাচ্ছে, আর সঙ্গে আছে আমি, আছে পাভেল। সাউন্ড রেকর্ড করছি, ভিডিও রেকর্ড করছি, দেখছি যে হাই ট্রাফিক এরিয়াতে একটু জোরে কথা বললে মাইক্রোফোনটা কেমন বেশি ভালো সাউন্ড পিক আপ করে। নতুন কিছু কন্টেন্ট তৈরি করার জন্য মাইক্রোফোনটা আমরা পরীক্ষা করছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।